ওফো, এই মশার জ্বালায় আর বাঁচলাম না। মনে তো হইতেছে পুরো শীতকাল এই মশারির নিচেই কাটাই দেওয়া লাগবে। যেই পরিমাণ মশা বাড়ছে, মনে তো হয় কবে না জানি আমারই উঠাই নিয়ে চলে যায়। কিরে কুলফি, তুই মশারির নিচে কি করস? মশারির নিচে মশা খুঁজতেছি। দেখো না কি পরিমাণ মশা বাড়ছে এই শীতকালে। তাই আমি আর আমার মামাতো বোন মিলা মশারির তলে ঢুকাইছি। আরে আমার মামাতো বোন তো মশারির জালে আটকা পড়ছে। একটা সিংহলে জাল থেকে বাঁচাইতে ইঁদুর আসছিল, একটা বিড়াল দেখি জাল থেকে বাঁচাইতে বাদুর আসবে। এই শশার বাচ্চা মশা সকাল থেকে আমার 5 লিটার রক্ত খায় ফেলাইছে। তোর আবার রক্ত খায় কেমনে? কেন, আমার শরীরে কি রক্তের জায়গায়